ছাগল তো আমার একটি ছিল, একটি থেকে দুইটি হলো, দুইটি হওয়ার পর আস্তে আস্তে বাড়তে শুরু হলো, তখন বছরের মধ্যে 50-60টা হয়ে গেল। দেশি ছাগল আর বিদেশি ছাগল সবার জন্য তো ঠিক না, এটা তো খুব যত্নের মধ্যে রাখতে হবে। 2-4টা লাগালে অবশ্যই লাভবান হবে, লাভবান ছাড়া কে কি গরু ছাগল পুষবে? আমার ঔষধ পাতি যা যাবতীয় আমি ট্রিটমেন্ট নিজেই করি, আবার যদি করি পাশাপাশি গরু ছাগল লাগালে কিছু যদি আয় আসে, জীবনযাপনটা করতে পারবো। আর যে আবাদ সুবিধা আছে ওই আবাদ সুবিধা জীবনযাপন করা খুব সমস্যা। সরকারের কাছে কি চামো? আমার তো কিছুই চাবার নাই, চাকরির ঘরে দাম বাড়াইতে আছে, আর আমার কৃষকের কোনো দাম নাই। এই যে ইউরিয়া, ফসফেট, ড্যাব এগুলোর যা দাম, যত পরিশ্রম আর যত খাটুনি আর যত খরচ দিয়ে মানে আবাদটা করি, তার হিসেবে ধানের দামেই নাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি আমাদের দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার 4 নং পলাশবাড়ি ইউনিয়নের চকমুশা গ্রামে। দর্শক বন্ধুরা, এই 4 নং পলাশবাড়ি ইউনিয়নেই আমার আসলে জন্মস্থান। এই ইউনিয়নেই বেড়ে ওঠা। প্রায় 44 থেকে 45 হাজার লোক বসবাস করে। প্রত্যেকটা লোক আসলে কৃষিকাজের সাথে জড়িত, যাদের জীবিকা নির্বাহ হয় মূলত কৃষিকাজ করে। ধান চাষ, গম চাষ, ভুট্টা চাষ এবং মৌসুমী যে সবজিগুলো আছে সেগুলো চাষ করে তাদের দৈনন্দিন জীবনযাপন চলে। এই গ্রামের একজন কৃষি উদ্যোক্তা বা কৃষক বলা যেতে পারে রইসুল ইসলাম। তিনি দীর্ঘদিন যাবৎ কৃষি চাষাবাদ করে আসেন। বাবার কৃষি চাষ থেকে কৃষি চাষাবাদের শুরু, তার পরবর্তীতে পর্যায়ক্রমে সেই দায়িত্বটা তার কাঁধে এসেছে এবং নিজেও কৃষি চাষাবাদ করে আসতেছেন। পাশাপাশি বাসার ভিতরে গবাদি পশু লালন পালন করতেছেন। এখানে তার উন্নত জাতের ফ্রিজিয়ান গরু রয়েছে, বেশ কিছু দেশি ছাগল রয়েছে, সেগুলো লালন পালন করতেছেন এবং এগুলো করে আর্থিকভাবে তারা স্বাবলম্বী হচ্ছেন। দর্শক, প্রান্তিক পর্যায়ে যে খামারগুলো গড়ে উঠেছে সেগুলোর প্রতি আসলে আমাদের সরকারিভাবে সেই রকম দৃষ্টিগোচর হয় না। তো আজকের পর্বে আসলে জানার চেষ্টা করবো একজন প্রান্তিক খামারি বা কৃষক কিভাবে এগুলো লালন পালন করতেছেন, তারা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, কোন ধরনের সাপোর্টগুলো পেলে তারা আর্থিকভাবে আরও লাভবান হতে পারবে, এগুলোতে রোগ ব্যাধি কী কী হয়ে থাকে, এই বিষয়গুলো জানার চেষ্টা করবো। আশা করি পুরো প্রতিবেদনটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আজকে আমরা একজন প্রান্তিক খামারি রইসুল ইসলামের গবাদি পশু পালনের গল্প আপনাদের জানার চেষ্টা করবো। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আছে। আপনি রইসুল ইসলাম না? জি। কি করতেছিলেন এখন? এই গরু খড় দিতেছি। গরু খড় দিচ্ছেন? কোন জাতের গরু? এটা দেশি আছে আর বিদেশিও আছে। দেশিও আছে। গরু কতগুলো আছে? গরু আছে 12টা। এই পাশেও আছে? এই পাশেও আছে। কোন জাতের গরু এই পাশে? এটা বিদেশি আছে, মনে করো একটা সাইগোয়াল, মানে ওটা অন্য দেশি। এখন কি গাভী ছাকা চলতেছে না? হ্যাঁ, গাভী ছাগা চলবে। কয়টা গরু বাছুর দিছে এখন? বাছুর দিছে 4টে। কত লিটার দুধ পাচ্ছেন এখন? দুধ মনে করো ধরো 15 লিটার মতো, তার মধ্যে 3টে গাই দিই, একটা দুই না। তো আমি তো সংবাদ পেয়েছি আপনি গরুও পালন করেন, দেশি ছাগলও লালন পালন করেন। হ্যাঁ জি, পালন করি। ছাগল কতগুলো আছে? ছাগল 45টার মতো হবে। তো ছাগল দেখতেছি প্রচুর, এখানে নিয়ে আসছেন মনে হয় পাতার থেকে। জি। আচ্ছা, ঘাস খাচ্ছে না? জি, ঘাস। তো আমরা চলে দেখি গাভী ছাকা দেখি। আসসালামু আলাইকুম। আসসালাম। গাভী ছাকা হচ্ছে না? জি। এটা দুপুরবেলা? জি। দিনে কয়বার থাকতে হয়? 2 বার থাকি, সকালে থাকি আর বিকেলে থাকি। দর্শক বন্ধুরা, একটা ন্যাচারাল সিন আপনাদের দেখালাম। আসলে দেখেন, একজন গ্রামীণ পরিবেশে আসলে কৃষক বা কৃষানীরা কিভাবে কাজ করে। কৃষক বা কৃষানীরা আসলে খুব যে যত্নে তাদের জীবনযাপন চলে বা খুব পরিষ্কার পরিচ্ছন্ন বা পরিপাটি থাকা হয় এমনটা না, নির্লসভাবে পরিশ্রম করা হয়। কাজ তো দুজন মিলে করেন নাকি? জি, দুইজনে মিলে করি। আপনি কি পাতারে করেন আর উনি বাসায় করেন? বাসায় করে। আচ্ছা, এখন তো ধান কাটার সময় চলে আসছে। ধান কাটা শেষ হয়েছে। কত বিঘায় ধান চাষ করছেন? আমি করছি 11 বিঘার মতো। 11 বিঘায় কি ধান চাষ হয়েছে? সব 1 বিঘা করছি স্বর্ণা 5 আর সব জিরা। সব জিরা? সব জিরা। জিরাতে কেমন ফলন? ফলন এবার একটু খারাপই হয়েছে, তবে দামটা একটু বেশি আছে, এই দিক দিয়ে পর্তা করতে হবে। বস্তা কেমন? বস্তা এখন চলছে 4700। তারপরে 1 বিঘায় কত বস্তা হয়? এই 11 বস্তা পর্যন্ত হবে। তার মানে 5000 করে যদি আমরা ধরতে পারি তাহলে হচ্ছে 55,000 টাকার মতো হয়। তো খরচটা কেমন হয় বিঘা প্রতি? বিঘা পর ধরেন ওষুধে যাবে 5000 মতো, কাটতে যাবে 5000, লাগাতে যাব তার লাগবে 2500। মোটামুটি এভারেজ কত টাকা খরচ হয় মোট? 20000 মতো বিঘা। 30-35 টাকা আয় থাকে। হ্যাঁ জি, আজ থাকে। আচ্ছা, কিন্তু এদিকে সার টার দিয়ে 20000 মতো খরচ হবে। খরচ হয়। তো ধান চাষে কি লাভ থাকে বছর শেষে? লাভ থাকে, হিসেব করলে সীমিত লাভে আসে। এই কৃষি চাষাবাদ কত বছর? আমি ছোট হাতেই করি। ছোট থেকে? ছোট থেকেই। বাবাও করতো? বাবা করতো।
আগে জমি জমা কেমন ছিল? প্রথমে কম ছিল, তারপর আমরা যখন বড় হয়েছে, বাবা রিটায়ার হয়েছে, এলএলএ চাকরি করতো, তখন একটু কিনছি আর আমরাও পরিশ্রম করছি, এইভাবে কিনছি, গরু বাছুর পড়ছি। তো আমি দর্শকদের তো জানাতে চাই আপনার আজকে গরু পালন এবং ছাগল পালন। গরু কয়টা থেকে শুরু হয়েছিল? গরু আমাদের নানা দিছিল একটা বাছুর, আচ্ছা আচ্ছা, বহু বছর আগে, আমি যখন ছোট। সেই গরু থেকে এখন কতগুলো গরু হয়েছে? গরু তো হিসেব নেই, গরু তো বিক্রি করতে এসেছি, এই মনে করো সামনে 2 মাসের আগে 3টে বিক্রি করছি। এখানে ছাগল পালন করতেছেন, এগুলো তো পারিবারিক ভাবে হচ্ছে? জি। খামার তো করেননি? না। আচ্ছা, এগুলো কোথায় রাখেন? বাসার মধ্যেই রাখি। এই যে কৃষি ধান চাষ করতেছেন, বাসায় গরু পালন ছাগল পালন, এই কাজগুলো কে কে করেন? বাসায় কাজ করে আমি আর আমার স্ত্রী। আজকে কি করছেন সকাল থেকে? সকাল থেকে আমি ওই যে একটু ঘাস কাটছি, এই লোককে ভাত খেলেছি, কাজ করতেছে। সকালে ঘুম থেকে উঠেন কখন? ওটাই আমি 6টার দিকে মনে করেন, তারপর চলছে 8টার দিকে বাইরে হয়েছি পাতারে। ছাগলটা আসলে শুরুটা কিভাবে ছিল? আর ছাগল তো আমার একটি ছিল, একটি থেকে 2টি হলো, 2টি হওয়ার পর আস্তে আস্তে বাড়তে শুরু হলো, তখন বছরের মধ্যে 50-60টা হয়ে গেল। যখন একটা 2টে 3টে করে বাচ্চা হবে, তখন তো বাড়তে থাকবে। একটা ছাগল কিনছিলেন কত টাকা দিয়ে? 2200 টাকা দিয়ে। আপনার কাছে কেন মনে হলো যে ছাগল পালন করতে হবে? আবার যদি করি, পাশাপাশি গরু ছাগল লাগালে কিছু যদি আয় আসে, জীবনযাপনটা করতে পারবো। আর যে আবাদ সুবিধা আছে, ওই আবাদ সুবিধা জীবনযাপন করা খুব সমস্যা। আচ্ছা, এই যে একটা ছাগল দিয়ে শুরু করলেন, এখন 8 বছর পেরিয়ে গেছে, কতগুলো ছাগল হয়েছিল? ছাগল অন্তপক্ষে 200 পার হয়ে যাবে। 6 মাস পর পর বিক্রি করি। আমি এই তো 1 মাস আগেই 15টার মতন বিক্রি করছি। দেশি ছাগলগুলো একটু ছোট হয়, আপনার ছাগলগুলো একটু বড় এবং শারীরিকভাবে খুবই সুস্বাস্থ্য। কারণ আমি খাদ্য পর্যাপ্ত পরিমাণ খেলেই। ছোট বাচ্চা আছে না, ওগুলা যখন দেখবো যে দুর্বল হচ্ছে বাচ্চাগুলো, তখন এই গায়ের দুধ খেলি ছোটতে, না হলে পরিপক্ক সুস্থ হবে না। এগুলোকে কি খাওয়াচ্ছেন? এই চোপড়, ছানি, তারপরে আবাদি ঘাস, এটাই খেলে। কি রোগ হয়? বকরি যে জায়গায় থবো, ওই জায়গায় সুস্থ থুবে, জায়গাটা পরিচ্ছন্ন থুবে লাগবে। আর আমি যদি ময়লা জায়গায় ফেলে দিই, অবশ্যই তো অসুস্থ হবো। সর্দি কাশটা বেশি হয়। আর পিপিএর ভ্যাকসিনটা তো 6 মাস পর পর দিতে হয়, তবে সরকারি ভ্যাকসিন আসে, কখনো আসে না, ঠিক নেই। আমার ঔষধ পাতি যা যাবতীয় আমি ট্রিটমেন্ট নিজেই করি। প্রতিবার হিটে আসার সময় এই পাটা কি বাইরে থেকে দেখানো হয় না? না, বাইরে থেকেও দেখাই আমি। আমার এটা কেবল উঠতেছে, এখনো বছর হয়নি, এখন বাইরে থেকেই আমি দেখি। বছর শেষে কত টাকা আয় হয়? অতটা আমি তো হিসেব করিলাই, তবে যেটা লাগে আমি বিক্রি করে সংসারে লাগাই। তো এটা কি বাণিজ্যিকভাবে কোনো খামার করার পরিকল্পনা রয়েছে কিনা? না, আমাদের অত বড় খামার করতে সমর্থন নাই তো। অত কিছু সাপোর্ট পালে তো অবশ্যই কিছু আগা যাবে। তো ইতিপূর্বে কি সরকারিভাবে কোনো না, সাপোর্ট পেয়েছেন না, কিনা? কিছু আমরা পাইনি। আসলে দেশি ছাগল পালনটা কতটা লাভজনক? সবাই করতে পারবে না তো। দেশি ছাগল আর বিদেশি ছাগল সবার জন্য তো ঠিক না। এটা তো খুব যত্নের মধ্যে রাখতে হবে। 2-4টা লাগালে অবশ্যই লাভবান হবে। লাভবান ছাড়া কে কি গরু ছাগল পুষবে? এই যে কৃষি চাষাবাদ করে আসতেছেন দীর্ঘদিন থেকে, বাপদাদার আমল থেকে, আসলে ব্যক্তি জীবনে কৃষি চাষাবাদ করে কি কি করতে পেরেছেন? সফলতাটা কি? সফলতা কি আমি এই বাড়িতে বানাইছি, আর কিছু করতে পারিনি। ছেলে মেয়ে রয়েছে? ছেলে মেয়ে রয়েছে 4টা। পড়াশোনা করতে? পড়াতে একটা 9-এ আর একটা বোধহয় 5-এ। দর্শক, আপনারা জানেন যে আমাদের আদিকালের যে কৃষি ছিল, সেটার কিন্তু মূল যে কারিগর, তারা কিন্তু নারীরাই একটা বড় ভূমিকা রেখেছেন। তো আমাদের দেশের কৃষক ভাইদের পাশাপাশি কৃষানীরা রয়েছে, যারা বাসার ভেতরে যারা থাকে, তারা কিন্তু দিন রাত অত্যন্ত পরিশ্রম করে যান এবং বাসার কাজগুলো কিন্তু এই বাসার গৃহিণী যারা রয়েছে তারাই করে থাকেন। তো আমি এই মুহূর্তে কথা বলছি রইসুল আজমের স্ত্রীর সঙ্গে। আমরা তার কাছ থেকে তার অনুভূতি জানবো, সেই সাথে প্রতিনিয়ত তাকে কি করতে হয় আমরা সেটি জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনার স্বামীর সঙ্গে কথা বলেছি, রইসুল আজমের সঙ্গে। আপনাদের গবাদি পশু পালনের বিভিন্ন বিষয়ে জানার চেষ্টা করেছি। মূলত কি কি কাজ থাকে সকাল থেকে সন্ধ্যা? সকালে উঠিয়ে তো আমরা সর্বপ্রথম গরু ছাগল বাহির করি, তাদেরকে খাবার দেই, গোবর ফেলাই, মানে গোয়াল পরিষ্কার করার লাগে, ছাগলের জায়গা পরিষ্কার করার লাগে। এগুলো শেষ করিয়ে আবার ছাগল গরুগুলো পানি দেওয়ার লাগে, খড় দেওয়ার লাগে। খড় দেওয়ার পর আমরা আবার ছাঁটা শুনটা পরিষ্কার করিয়ে রান্না বান্নার কাজ করি, থালা বাসন পরিষ্কার করি, রান্না বান্না শুরু করে দেই। তারপর ছেলেমেয়েরা তো স্কুলে যায়। তারপরে আবার দুপুরবেলার কাজ করবার লাগে, পানি দিবার লাগে, খড় দিবার লাগে, গোবর ফেলবার লাগে, আবার গরুর গোসলও করবার লাগে, আবার গাই ছেঁকবার লাগে। আর প্রতিদিন তো পরিষ্কার করতেই হয়। আচ্ছা, এই যে গাবি যে ছেঁকেন প্রতিদিন, যে দুধ হচ্ছে, এতে কি খাদ্য খরচ দিয়ে আপনাদের কিছু থাকে? খাদ্যের তো দাম প্রচুর, কিন্তু সেই হিসেবে দুধ বাহির বেশি একটা করিও না। আবার বড় গরুটা 7-8 লিটার করে দুধ বাইর করি, আর ওইটার 5 লিটার এরকম করে বাইর করি। কিন্তু দাম বিক্রি আমাদের এদিকে খুব দুধের দাম কম, সেজন্য অতটা চাহিদাও নাই। মানে বাছুর খাইলে তাড়াতাড়ি বাছুর বড় হইবে, বাছুর বিক্রি করবো, এইটাই লাভ। একবারে যেহেতু গ্রামে বসবাস করতেছেন, এখানে দুধের দাম কম, আবার খাদ্যের দাম অনেক বেশি। আপনাদের কাছে কি মনে হয়, এখানে আসলে সরকারিভাবে কোনো ধরনের প্রণোদনা বা এটাকে একটু দামটা কমানোর বিষয়টা আসলে ব্যবস্থা নেওয়া উচিত কিনা?
সরকারের কাছে কি চামো, আমার তো কিছুই চাবার নাই। চাকরির ঘরে দাম বাড়াইতে আছে আর আমার কৃষকের কোনো দাম নাই। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, কথা বলছিলাম রইসুল দম্পতির সঙ্গে। তাদের গবাদি পশু পালনের বিভিন্ন বিষয় আমরা জানার চেষ্টা করেছি। দর্শক, আমাদের দেশের গ্রামগঞ্জের যে কৃষক ভাইরা রয়েছেন তারা অত্যন্ত হাড়ভাঙ্গা পরিশ্রম করে শুধুমাত্র খেয়ে পড়ে বেঁচে রয়েছে, এটাই বলা যেতে পারে। কারণ মাঠ পর্যায় থেকে যতটুকু দেখতে পেরেছি, কৃষক ভাইরা প্রতিনিয়তই নানান বাধার সম্মুখীন হয়ে এই কাজগুলো করে যাচ্ছেন। আমরা আশা করব যে আমাদের এই ভিডিও চিত্রগুলোর মাধ্যমে আমাদের দেশে প্রশাসনিকভাবে এ ধরনের কৃষক ভাইদের পাশে থেকে আমাদের দেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। বিশেষ করে গবাদি পশু পালন, আপনারা জানেন যে এটি একটি বিশাল বড় সেক্টর। এখানে একটু যদি পরিকল্পিতভাবে এই কাজগুলো করা যায় তাহলে আমাদের দেশের উদ্যোক্তাদের সংখ্যা বাড়বে এবং এখানে অনেক লোকের কর্মসংস্থানের সুযোগ রয়েছে। দর্শক বন্ধুরা, আজকে আমি জানার চেষ্টা করেছি আমাদের 4 নং পলাশবাড়ি ইউনিয়নের চকমুশা গ্রামের একজন প্রান্তিক কৃষক রইসুল আজমের কৃষি চাষাবাদ সহ তার গবাদি পশু পালনের বিভিন্ন বিষয়। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।